মাসের জন্য কি দাম পড়বে সরকার তো? সরকারি ভাই প্রজেক্ট করে সারা বছর চলবে তার মর্যাদার কেন্দ্র কোটি কোটি টাকা ব্যবসা 3 মাস। কোটি কোটি টাকা এই 3 মাস পরে আর ভ্যান চালাবে না? ভ্যান চালাবো? তখন মুট করে গিটার বাজাবে। সময় আছে দেখতে আছে তিনটা মাস মানে লোকের চাপ থাকে এরপর অল্প এরপরে কোনো নল বলবো খালি